আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমিও মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু যখন গ্রামের এই মেঠো পথে যাই, সে খারাপ অবস্থা আমার। আমি তো কিছু কিছু সময় দাঁড়ায় থাকতাম যে কি একটা অবস্থা। মাটির রাস্তা দিয়ে আসতে আমার সে লেভেলের কষ্ট ছিল। যদিও শর্টকাট নিতে গেছিলাম, শর্টকাট নিতে গিয়ে এই অবস্থা হয়েছে মেন রোড দিয়ে না যাওয়ার কারণে। দেখো কি অবস্থাতে পড়ে গেলাম। মেঘের কি ঘন ঘটা ছিল যে মনে হতেছিল মেঘ আমারে তাড়া দিছিল। তারপর ভালো লাগছিল সবুজ প্রকৃতির মাঝে আমি হাইটে আসছিলাম। মেঘের যে একটা অবস্থা দেখো, মেঘ প্রচুর মেঘ ছিল আকাশে। আর বিলের মাঝখান ছিলাম। কার কার বাড়ি গ্রামে অবশ্যই জানাইবা, কার কার কাঁচা রাস্তা এরকমের।